আলহামদুলিল্লাহ, কাজ জানা আছে বলে আজকে মাউসটা ঠিক করে ফেললাম। এই চাকাটা কাজ করছিল না, এরকমভাবে আপ ডাউন করলে এটা মানে অনেকটা হ্যাং হ্যাং কাজ করতো। হ্যাং না মানে এটা ঠিকভাবে ওঠানামা করতো না। এই যে যেমন এই যে ভলিউমটার কথাই বলি, যে এখানে দেখুন এখন এটা কত সুন্দর, এটা স্মুথ ভাবে কাজ করছে, কিন্তু এটা যখন নষ্ট ছিল তখন এরকম ভাবে কাজ করতো না। মানে আমি বোকার মতো শুধু ঘোরাতাম, কিন্তু ও শুধু ওই যে কিছু ফোন আছে না, যে পানি পড়লেই উল্টাপাল্টা কাজ করতে থাকে, তো এরকম করতো। তো পরে আমি এই যে থিনার দিলাম, আর থিনার দিলাম এই চাকাটার এখানে একটা ভ্যারিয়েবল আছে, থিনার দেওয়ার পরে এটা এখন ঠিকঠাক।